আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এলজির কিছু মডেল এবং একটা ধামাকা অফার। আপনারা এলজির ফ্রিজ কিনলেই পাবেন সাথে গিফট। তো কি গিফট আছে সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। গিফটটা সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে যেই এলজির যেই মডেলটা দেখব সেটা হচ্ছে আপনার এলজি GL-B252। এটা হচ্ছে আপনার 240 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। এটা হচ্ছে নর্মাল চেম্বার, এটা সম্পূর্ণ নন ফ্রোস্ট একটা ফ্রিজ। এটার সাথে হচ্ছে আপনারা একটা আইস মেকার দেখতে পারতেছেন, এটা হচ্ছে। তারপর হচ্ছে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে। তারপর আপনারা ফ্রিজারের টেম্পারেচার কিন্তু আলাদাভাবে সেট করতে পারবেন এবং নর্মালের টেম্পারেচার হচ্ছে আলাদাভাবে সেট করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে একটা ফ্রেশ জোন দেওয়া আছে, 1 2 3টা তাক পাবেন। তারপর হচ্ছে একটা ভেজিটেবল তাক, তো আপনারা ভেজিটেবল বক্স, তো টোটাল হচ্ছে 4টা তাক পাচ্ছেন। দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর একটা ফ্রিজ। এটা লক সিস্টেম দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার এলইডি ল্যাম্পের জন্য। এই যে এটার মডেল সম্পূর্ণ এখানে দেওয়া আছে। কোরিয়ান টেকনোলজির ফ্রিজ এটা। তো আপনারা এই ফ্রিজটাতে আপনার 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আর 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস পাবেন এগুলাতে। তো আমরা হচ্ছে এর পরের সাইজটাতে চলে যাব। এইটারই বড় সাইজ, এটার বড় সাইজ হচ্ছে আপনার GL-C322RV। এটা হচ্ছে 310 লিটারের একটা ফ্রিজ। এটার প্রাইস পড়বে হচ্ছে 57,900 টাকা। 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। তো আপনার ভিতরের সাইডটা দেখতে পারতেছেন, এটির ডিপটা মোটামুটি একটু বড় আছে আর নর্মালটা বিশাল। যাদের হচ্ছে নর্মালটা একটু বেশি দরকার হয় তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটার মধ্যে ডোর কুলিং সিস্টেম দেওয়া আছে, দেখতে পারতেছেন ডোর কুলিং সিস্টেম। এটার মধ্যেও একটা আইস মেকার দেওয়া আছে, সেম টু সেম, জাস্ট হচ্ছে সাইজটা বড়। তো এইটার প্রাইস পড়বে হচ্ছে 57,900 টাকা। এইটার মধ্যে আপনারা হচ্ছে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আবার স্মার্ট ইনভার্টার। তো এটাতে আপনারা 36% এনার্জি সেভ হবে। হ্যাঁ, এগুলো কোরিয়ান টেকনোলজির ফ্রিজ। তো আজকের ধামাকা অফারটা হচ্ছে, আপনারা যদি এই ছোট ফ্রিজটা নেন, মানে হচ্ছে আপনার 240 লিটারের ফ্রিজটা নেন, তাহলে এইটার সাথে হচ্ছে আপনার এই ব্লেন্ডারটা ফ্রি পাবেন, গ্রিন্ডারটা জাপানের। তো অবশ্যই যারা একই সাথে আপনার ফ্রিজ এবং ব্লেন্ডার বা গ্রিন্ডার নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কম্বো অফারটা নিতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করতে হবে। তো ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের নাম্বার, অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেটা কালেক্ট করে যোগাযোগ করবেন। আপনারা চাইলে শোরুমও ভিজিট করতে পারেন অথবা হোম ডেলিভারিও নিতে পারেন, এবং কি আপনার কুরিয়ার সার্ভিসের অপশন আছে। তো আপনারা যদি কুরিয়ারে নিতে চান তাও নিতে পারবেন। নিচে হচ্ছে আমরা ডিসক্রিপশন বক্সে ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইটার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।